দিনের বেশি কৃষকেরা চাষ করতেছে। দেখুন কত সুন্দর কৃষকেরা বাংলাদেশে করতেছে। সীমাবাড়ি দেখেন, ওদিকে আরো সীমাবাড়ি দেখেন, কত সুন্দর দেখুন ধান কত, এইটা বাগান লাগাইছে, কেউ কেউ ধান কেটছে। এইটা নদী, বাংলাদেশের অত্যন্ত নদী। তারপর বাসনা বাড়ি, চোখদের বাড়ি, ওইখানে কাঁঠাল গাছ ফসল করছে। দেখুন নিমের গাছ, এই কত সুন্দর পৃথিবী দেখছেন গাইজ, একবার ভাইবে দেখুন বাংলাদেশ কত সুন্দর। আমাদের সবুজ ফসলে ভরা মাঠ, দেখুন ওদিকে দেখুন কত সুন্দর। ওদিকে দেখুন সবুজে সবুজে ফসল, দেখুন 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 আবার সীমাবাড়ি, দেখুন কত সুন্দর সবুজে ফসল, কত সুন্দর সীমাবাড়ি গায়ে। ওদিকে কত সুন্দর দৃশ্য, ফুলে ভরা দৃশ্য।